মর্যাদা মর্যাদা ডিগনিটি মানে মর্যাদা আজকে আমরা একটা ইংরেজি শিখে পেলাম এটা ডিগনিটি কিট কিট মানে উপকরণ এই একটা জিনিসের মধ্যে এই প্যাকেটটাকে বলে কিট কারণ সব কিছু এর মধ্যে আছে আজকে থেকে আপনারা ডিগনিটি কিট এটা বলবেন চেয়ারের মতন এটারে বলে ফেলবেন যেটা কি আমরা ডিগনিটি কিট পাইছি তাই না আমাদের নারীদের জন্য আমরা ডিগনিটি কিট পাইছি ডিগনিটি মানে মর্যাদা নারীর মর্যাদা রক্ষার জন্য যেসব উপকরণ দরকার সেই উপকরণগুলোই আমাদের এখানে আছে এটা সম্পূর্ণ কার জিনিস মার জিনিস কারণ এখানে কিছু নাই এখানে কিন্তু একটা প্রেস করা আছে টর্চ লাইট আছে ব্যাটারি ছাড়া প্রেস করবেন এটা চাপ দিলেই জ্বলবে বাঁশি আছে আপনাদের জন্য এটা হলো আপনাদের সুরক্ষার জন্য নিরাপত্তার জন্য এই দুইটা উপকরণ ঠিক আছে হ্যাঁ নারীর মর্যাদা এবং সুরক্ষার জন্য যেসব উপকরণ সেগুলো এখানে আছে তাহলে আমরা আজকে যাই একটা হাতে তালি দিয়ে সবাই মিলে অনেক ধন্যবাদ অনেক ভালো লাগলো আপনাদের সাথে দেখা করে ঠিক আছে আমাদের জন্য দোয়া করেন আর শুনেন আরেকটা কথা বলা হয়নি আরেকটা কথা জরুরি কথা সেটা হলো আমাদের এই যে কাজগুলো আমরা সমাজসেবা অধিদপ্তরের ভাইরা আছে ইউনিসেফের নাম সবাই জানেন ইউএনএফপি আমরা হলাম জাতিসংঘের আন্ডারে আমরা এই ইউনিসেফ এবং ইউএনএফপি এর কাজ করি একই ঘরে দুই সন্তান ইউনিসেফ আর ইউএনএফপি ঠিক আছে আমরা একসাথে কাজ করি ঠিক আছে আজকে আমরা একসাথে আপনাদের সাথে কাজ করতেছি বাংলাদেশ সরকারের সাথে মিলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওই যে সমাজসেবা অধিদপ্তর আর আমরা ইউনিসেফ এবং ইউএনএফপি আমরা জাতিসংঘের নাম অনেকে শুনছি তাই না এটা হলো ইউএনএফপি মানে আমি যেখানে কাজ করি এটা হলো ইউনিসেফ তারপর যে নীল গেঞ্জি পরা দুই ভাই বোন হলো এখানে সরকারের যে মাঝখানে দেখেন না বাংলাদেশের পতাকা এটা হলো এই যে সরকারের ভাইরা তারপরে আরেকটা ওটা সরকার অধিদপ্তরের হ্যাঁ তারপরে চিনছেন তো আমরা কারা ঠিক আছে এই দুইটা হলো জাতিসংঘ ওই দুইটা সরকার তার মানে সরকার আর জাতিসংঘ মিলে আপনাদের কাছে আসছে ঠিক আছে একটু যোগ করে দিই আপা থ্যাংক ইউ ওই যে এখানে কি লাগানো আছে এটা 1098 হ্যাঁ 1098 হ্যাঁ করতে পারি এটা করতে পারি এটা 1098 এই তো সাবাস তো এটা হচ্ছে সারা দেশব্যাপী একটা নাম্বার যে নাম্বারটাতে কল দিতে কোনো টাকা পয়সা লাগে না এখন নাম্বারটা কেন মানে টাকা পয়সা নাই তার মানে আমি কল মানে সবসময় দেবো না আমি কল তাহলে কেন দেবো আপনাদের এলাকায় যদি কোনো রকম যদি দেখেন যে কোনো নারী নির্যাতন শিশু নির্যাতনের কোনো ঘটনা যদি আপনারা দেখেন ঠিক আছে ধরেন কোনো এক জায়গায় এমন হলো যে একটা বাল্য বিবাহ হচ্ছে তাই না শিশু বিবাহ হচ্ছে কিংবা কেউ কোনো কাউকে মারছে মারধর করছে হ্যাঁ নির্যাতন করছে তখন আপনারা একদম নির্দ্বিধায় এই 1098-এ যে কোনো মোবাইল দিয়ে কল দিবেন 1 টাকা খরচ হবে না আপনারা কল দিবেন কল দিলে ওইখানে দেখবেন যে যদি ধরেন এটা এই এলাকায় হলো তাহলে এই এলাকায় কিন্তু ভাই আছেন না উনি তারপরে পুলিশ অফিসার তারপরে চেয়ারম্যান হ্যাঁ উপজেলা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তারা কিন্তু আসবে ওইটাকে সমাধান করার জন্য ঠিক আছে কোনো রকম সন্দেহ হইলে আপনারা এরকম কল দিবেন এরকম একটা সবার ব্যাগে আছে সবাই এই ইনফরমেশন সবাইকে দিবেন এটা কিন্তু খুব চমৎকার দুইটা নাম্বার একটার মধ্যে লুকায় আছে 1098 আবার আপনারা যদি শেষেরটাও মনে থাকে 109 এই পর্যন্ত করলে এটা শুধু নারী নির্যাতনের 1098 সমাজসেবা অধিদপ্তর আর আবার মহিলা অধিদপ্তরও একটা আছে 109 যেটা মনে থাকে এবং 109 দিল আর 8 দিলেও বললো ভাই যে বললো যে আমাদের বাল্য বিবাহ হোক শিশু নির্যাতনের ঘটনা ঘটুক নারী নির্যাতনের ঘটনা করলেও করতে পারেন ওরা যেখানে আপনাদের পাঠানো সেখানে পাঠিয়ে দিবে আর 109ও 109 1098 হ্যাঁ 1098 হ্যাঁ আবার 109তেও করতে পারেন যেটা আপনাদের খুশি 1098 নাম্বারটা বেশি কঠিন না তাই না আসি আপনারা ধন্যবাদ আমরা আসলে আজকে আমরা এইভাবে ওনাদেরকে পেয়েছি ওনারা সুদূর আমাদের মাঝে এসেছেন এই যে ইউএনএফপিএ থেকে ইউনিসেফ থেকে কষ্ট করে তাই আমরা ওনাদেরকে আজকে ধন্যবাদ জানাচ্ছি সবার পক্ষ থেকে ধন্যবাদ বাবু তুমি একটু এই পাশে আসবা একটু মহিলাদের গ্যাদারিংটা একটু মানে পুরো গ্যাদারিংটা একটু আপনারা তাহলে আসি আমরা হ্যাঁ মানে এই কর্নারের এই গ্যাদারিংটা আমরা সবাই ছবি তোলার সময় মুখ আমরা কেন হাসেন আসি আপনারা আচ্ছা আল্লাহ হাফেজ থ্যাংক ইউ আসি ঠিক আছে ভালো থাকেন সবাই ভাই থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ অলরেডি বিভিন্ন ইয়েতে হবে